আসুন মধুমগ্রাম পৌরসভা যেভাবে গাইড করে চলি, বাদ বাকিটা তো যাওয়ার যা হবে হবে, তাই মনেরে আজ কখছে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সখছে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা শিকি পয়সা ধারে না যে, কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটায় ভবের গতিক সবার তরে নহে সবাই, তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি, মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমার কি অমন ভাগ্য বাঁচে যাবে সকল জখম, মনেরে আজ কখছে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সখছে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে, মুখুর থেকে পাঁজরগুলো উঠল কেঁপে আত্মরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে, ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও, এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি, মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সখছে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে, তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে, তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলে মস্র সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্ব ভুবন মস্ত ডাগর, মনেরে তাই কখ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সখছে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পাই কুড়ুল মারো দোহাই তবে, এ কার্যটা যত শীঘ্র পারো সারো, খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঠেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝা পড়া, তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো, মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক কি সত্যের এলাও সখছে।